আপনার বাইকে কি তেল অপচয় হচ্ছে কিংবা আপনার বাইক কি তেল বেশি খাচ্ছে, তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন। বাইক সবসময় 40 থেকে 50 কিলোমিটার গতিতে চালাবেন। প্রয়োজন ছাড়া অতিরিক্ত এক্সেলেটর ঘোরাবেন না। অতিরিক্ত মালামাল বহন করবেন না। বারবার স্টার্ট বন্ধ করবেন না। চাকার হাওয়া ঠিক মতো আছে কিনা রেগুলার চেক করুন। সামনের 33 থেকে 35 এবং পিছনের চাকায় 50 থেকে 55 হাওয়া রাখুন। এয়ার ফিল্টার অবশ্যই 500 কিলোমিটার পর পর পরিষ্কার করুন। চেইন বেশি লুজ রাখবেন না। কোনো নিচু জায়গা থেকে ওঠার সময় অবশ্যই 1 নম্বর গিয়ারে ওঠাবেন। নির্দিষ্ট গিয়ার ছাড়া জোরে পিকআপ টানবেন না। এগুলি থেকে সতর্ক থাকুন, তাহলে আপনার বাইক তেল অপচয় হবে না। ধন্যবাদ।